নমস্কার। কথায় কলমে কৌশিকের আজ চতুর্থ পর্ব। আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। এই পর্বে আমাদের আজকের বিষয় প্রেম। প্রেম জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পর্ব। সেই অনাদিকাল থেকে প্রেম নিয়ে কত কাব্য, কত গান, কত গাথা। এই প্রেম কখন, কোথায়, কার সাথে, কেন, কিভাবে হবে আমরা কেউ জানি না। দেখুন, ভালো লাগা, ভালোবাসা, পছন্দ, প্রেম, লাইক অ্যান্ড লাভ, এর ভেতরে একটা সূক্ষ্ম তফাৎ আছে। আমি একটু সহজভাবে বলতে পারি, যেমন ধরুন আমরা যারা বাঙালি আছি বা যারা নন ভেজ, তাদের মাছ একটা অত্যন্ত প্রিয় খাদ্যের বিষয়। আমরা সকলেই মাছ খেতে ভালোবাসি, কিন্তু প্রেম হয় ইলিশের সাথে, কারো প্রেম হয় ভেটকির সাথে, কারো চিংড়ির সাথে। এই যে মাছ খেতে ভালো লাগে কিন্তু ভালোবাসাটা ইলিশের সাথে, এইটাই লাইক অ্যান্ড লাভ, পছন্দ, প্রেম, ভালো লাগা, ভালোবাসার এই সূক্ষ্ম এই ব্যবধান। যাই হোক, আজকে আমি এই পর্বে আপনাদের দুটো কবিতা পড়ে শোনাবো। কবিতা দুটো বছর দুয়েক আগে আমি লিখেছিলাম, দুটো কবিতাই। প্রথম কবিতা, তবু প্রেম আসে। আসুন শোনা যাক। তবু প্রেম আসে, ব্যস্ত শহরে বাঁশের ভিড়ে, দুকুল ছাপানো নদীর তীরে, খেলার মাঠে, পুকুর ঘাটে, খেতে যখন ফসল কাটে, ট্রাফিক জ্যামে, ভেজা ঘামে, যখন শহর জুড়ে বৃষ্টি নামে, সবখানে কার আশ্বাসে জানি না, তবু প্রেম আসে। জানলার ফাঁকে, আলের বাঁকে, শপিং মলের সাজানো তাকে, কাজের চাপে, কফির কাপে, ভর দুপুরের প্রখর তাপে, রথের মেলায়, সাঁঝের বেলায়, গলির মোড়ে তাসের খেলায়, জ্যৈষ্ঠ মাসের শুকনো ঘাসে, পা রাখা দায়, তবু প্রেম আসে। পুজোর সাজে, ভিড়ের মাঝে, যখন ঢাকের সাথে কাঁসর বাজে, গভীর রাতে, ফুচকা হাতে, এগরোল চাউমিনের সাথে, গরম চায়ে, খেমো গায়ে, নতুন জুতোর ফোসকা পায়ে, যায় না ওঠা ভর্তি বাসে, কি জ্বালা, তবু প্রেম আসে। কোর্ট আঙিনায়, কখনো থানায়, শ্মশান ঘাটে, কবর খানায়, উস্কো চুলে, পথটা ভুলে, কলেজের লবি কিংবা স্কুলে, খোলা ছাতে, বারান্দাতে, সকাল বিকেল সন্ধ্যা রাতে, বৃষ্টি তুমুল, রাস্তা ভাসে, এক হাঁটু জলে, তবু প্রেম আসে। দাবার চালে, তবলার তালে, আইসক্রিম শীতে পুড়লে গালে, ব্যাংকের লাইনে, ট্রাফিকের আইনে, ফেঁসে গেলে পুলিশের ফাইনে, সিঁড়ির কোণে, বাঁশের বনে, কোচিং ক্লাসের কনফিউশনে, যখন কাউকে দেখি না আশেপাশে, কোত্থেকে যেন তবু প্রেম আসে। ঠোঁটের তিলে, কালো আঁচিলে, বাগান বাড়ির উঁচু পাঁচিলে, ধারের বোঝায়, চাকরি খোঁজায়, নতুন জুতো, নতুন মোজায়, হাতাহাতি, ঝগড়া ঝাঁটি, লাঠি তুলে ফাটাফাটি, উত্তেজনার গরম শ্বাসে, আলতো পায়ে, তবু প্রেম আসে। মেলার দোলনায়, টাল বাহানায়, থেমে থাকা ট্রেনের জানলায়, আবির মেখে, দুপেক চেখে, আর চোখেতে তাকিয়ে দেখে, মিষ্টি হাসিতে, গলার কাশিতে, ঘুরতে গিয়ে গোয়া বা ঝাঁসিতে, ফুলের সুবাসে, শরতের কাশে, মন আনমনা, তবু প্রেম আসে।
টেকো মাথায়, ছেঁড়া হাতায়, চিঠি লেখা অঙ্ক খাতায়, পাশের সিটে এক চাহনিতে খুলে গেলে জুতোর ফিতে, হালকা ছোঁয়ায়, ধূপের ধোঁয়ায়, জয়নগরের মিষ্টি মোয়ায়, পিকনিকে গিয়ে কি উচ্ছ্বাসে মেতে সবাই, তবু প্রেম আসে। খুশির ঝোঁকে, গভীর শোকে, জল টলমল করলে চোখে, সাদা বা কালোতে, মন্দ ভালোতে, অন্ধকার কিংবা আলোতে, লোকসান লাভে, অভাবে স্বভাবে, ক্রেতা বিক্রেতা বেগম নবাবে, অসম বয়সে, কত বিশ্বাসে, অবিশ্বাসে, তবু প্রেম আসে। সকাল সাঁঝে ব্যস্ত কাজে, প্রেম আসে তবু হৃদয়ে মাঝে, ফোকলা দাঁতে, পান্তা ভাতে, বন্দি কিন্তু প্রেমের হাতে, বড় রাস্তায় হঠাৎ থামায়, সাপ লুডোর ওঠা নামায়, কখন কোথায় মনটা ফাঁসে, অজান্তেই তবু প্রেম আসে। কথায় কলমে কৌশিকের চতুর্থ পর্বের দ্বিতীয় কবিতা। বলতে নেই, মেয়ে জীবনটা কাটালাম, শহুরে মেয়েদের জীবন যেমন কাটে আর কি। চলতে ফিরতে অজস্র চোরা চাহনি, বস্তা ভরা ভালোবাসার চিঠি, তির্যক রসালো সোজা সাপটা টুকরো মন্তব্য, কাছে টানার উষ্ণ আহ্বান, জটিল কুটিল সরলতা মাখা প্রেমের অনন্ত আকুতি। বুঝতে পারলাম একটু সুন্দরী মেয়ে দেখলেই ছেলেগুলো কেমন হ্যাংলা হয়ে যায়, তাই না? এই হ্যাংলামো দেখে দেখে এক সময় মেয়ে জীবনের ওপর বীতশ্রদ্ধ হয়ে গেছিলাম। তবু সদ্য কিশোরী থেকে যুবতী, মন্দ কাটেনি সময়টা। এক সময় অনেকগুলো ছেলের বুকের গভীরে ঘা মেরে ভালো মেয়ের মতো মা বাবার পছন্দের ছেলের হাত ধরে পদবি বদলে অন্য ঘরে যাওয়া। ভেবেছিলাম এমন গুছিয়ে সংসার পাতবো যা আগে কেউ করেনি। আচ্ছা, সব মেয়েগুলোর ভাবনা কি একই স্বপ্নে গাঁথা? তবে স্বপ্ন ভাঙতে দেরি হয়। ঠোকাঠুকি, কাটাকুটি, মনান্তর, মান অভিমান, চোখের জল। পরে বুঝেছি এ তো সব সংসারের ইতিবৃত্ত। ঘর ঘর কি কাহানি, সাজানো গোছানো বাসনের সংসার, ঝনঝনানিটা স্বাভাবিক। শরীরের প্রশ্রয়ে একসময় মেয়ে জীবনের অমৃতের স্বাদ পেলাম আমি। একে একে দুই ছেলের মা হলাম। স্বপ্নের নৌকা পাল তুলে আবার পাড়ি দিল মাছ দরিয়ায়। দিন, মাস, বছর, যুগ পার হতে থাকলো আপন খেয়ালে। আজ 32 বছর পর হঠাৎ তোমার সঙ্গে দেখা। প্রথমে চিনতেই পারিনি। চশমার ফ্রেমে, চুলের রূপলি টানে, সময়ের ছাপে অনেক কিছু বদলে গেলেও মুখের হাসিটা বড়ই চেনা। আসলে আমার ওই হ্যাংলা প্রেমিকদের দলে তুমি তো ছিলেই না। তোমার সঙ্গে আমার প্রেম কখনো হয়নি, বলো? পাড়ার ছেলে, ভালো তবলা বাজাতে তুমি, বেশ কবিতাও লিখতে শুনেছি। কত ম্যাগাজিনে তোমার লেখা বেরিয়েছিল। পড়াশোনায় খুব ভালো, ভালো ক্রিকেটও খেলতে তুমি। আমার সঙ্গে টুকটাক কথা হতো তোমার, মাঝে মাঝে একটা মিষ্টি হাসি লেগে থাকতো তোমার মুখে। কিন্তু বাকি ছেলেগুলোর মতো হ্যাংলামো তোমার মধ্যে ছিল না। ওরা কেমন পিছন ফিরে ফিরে বারে বারে তাকাতো। কত সময় আমরাও মুখোমুখি হয়েছি, তুমি আমাকে দেখেও দেখতে না। তখন ভারী অহংকারী মনে হতো তোমাকে। ভালো ছেলের তকমায় যেন মাটিতে পা পড়তো না তোমার। হ্যাঁ, পাড়ার অনেকগুলো মেয়ে তোমাকে ভীষণ পছন্দ করত, সেসব খবর আমি জানি।
তুমি তো সেটাও জানতে না। তারপর তো চাকরি পেয়ে শহর ছেড়ে কোন সুদূরে চলে গেলে তুমি। সেই তুমি আজ ৩২ বছর পর এই ভিড় ঠাসা পুজোর সন্ধ্যায় আমার সামনে দাঁড়িয়ে। আচ্ছা, তুমি এক নজরেই কিভাবে চিনলে আমাকে? কফি খেতে খেতে দুজনেই নস্টালজিক, বলো। পুরোনো দিনের কত কথা, ফেলে আসা সময়কে ফিরে ফিরে দেখা। আমার তো সব কথাই বললাম তোমাকে, এবার তোমারটা শুনি। কি বললে? বিয়ে করনি তুমি? আমার জন্য? কি বলছো তুমি? কখনো তো কিছু বলনি আমাকে। আমি কি জ্যোতিষী? হাত গুনবো? কি করে বুঝবো আমি? নির্বাক দুজন মুখোমুখি। পুজোর শহরটাকেও বড় করুণ মনে হচ্ছে। কফি ঠান্ডা হচ্ছে। জানো, আমিও তোমাকে ভীষণ ভালোবাসতাম। বাস্তবে যে প্রেম কখনো হয়নি, অথচ মনের গভীরে, হৃদয়ের অনেকটা জুড়ে ছিলে শুধু তুমি। তবুও বলতে পারিনি তোমাকে। ৩২ বছর আগে জানতাম মেয়েদের নাকি বলতে নেই। আমার চোখের লুকোনো জল কি তুমি দেখতে পাচ্ছ? বুদ্ধুরাম, বলছো আমাকে পেলে তোমার জীবনটাই বদলে যেত। আমার যেত না? তোমাকে পেলে আমি ছাড়তামই না, পালাতাম তোমার সঙ্গে শহর ছেড়ে। যেদিন শহর ছেড়ে চলে গেলে তুমি, সেই সন্ধ্যায় আমার চোখে শ্রাবণের প্লাবন। মাকে বললাম চোখে কি একটা পড়েছে। মনটা বলছিল কেন আমাকে সঙ্গে করে নিয়ে গেলে না তুমি। তারপর কয়েক মাসের মধ্যেই তো আমার বিয়ে দিয়ে দিল। জানো, মেয়ে জীবনে অনেক বাধা নিষেধ, লিখিত অলিখিত। মেয়েদের নাকি মুখ ফুটে সবকিছু বলতে নেই। হাঁটু মুড়ে বসে প্রেমের প্রস্তাব দেওয়া শুধু নাকি পুরুষদের জন্য। আজ এত বছর পর এই ভিড় উপচে পড়া সন্ধ্যায় হাঁটু মুড়ে বসে আমারও ইচ্ছে করছে তোমাকে প্রশ্ন করতে, কেন আমাকে ভালোবাসি কখনো বলনি তুমি? জানো, মেয়ে জীবনের এত বাধা, প্রতিবন্ধকতা, আপত্তি মনে প্রাণে চেয়ে এসছি সামনের জন্মে যেন ছেলে হয়ে জন্মাই, তোমার মতো ভালো ছেলে। আজ তোমার হাত ধরে চোখ থেকে গড়িয়ে পড়া জলে চোখে চোখ রেখে তোমায় কথা দিলাম, সামনের জন্মে, তারপর আরো ৭০০ জন্মে আমি মেয়ে হয়েই জন্মাতে চাই, শুধু তোমাকে কাছে পাবো বলে। নমস্কার।